কণ্টাকিত ডগায় পুষ্পের পরাঘতে আহরিত মধু কণায় কণায় তুলে আনে মৌমাছি। চাকের সবার খাবারের জোগানে কষ্ট করে কর্মী মৌমাছি। আহরিত মধু সুচারুভাবে গুছিয়ে রাখে ক্ষণে ক্ষণে, ঘুরে ঘুরে বনে বনে। যখন যেখান থেকে পারে নিজের পেটে না দিয়ে তুলে রাখে থরে থরে। যখন থাকবে না বনে পুষ্প, রবে না গাছে নতুন কুড়ি কোনো বনে, নিজ বনা বাসায় খাবে মধু দ্বারা আরাবে সরব। আমরা মানুষ জাতি খুঁজি ফিরি সেই মৌচাকের শনে, লোভে জিভে পানি আসে ক্ষণে ক্ষণে সেই মধুর আস্বাদনে। ধোঁয়া দিয়ে মৌমাছিকে থেতলিয়ে মারি মৌ বাচ্চাকে, মারি সক্রিয় কর্মীকে। হাতের চেটোয় দিয়ে ঘষিয়ে জিহ্বায় কি স্বাদে ভোগে মানুষ। এ কি পাপ নয়? এ কি অবিচার নয়, নাকি পুণ্যের কাজ? হায়রে মানুষ, হায়রে সৃষ্টির সেরা জীব। ঠিক মানুষের এই মানবতাকে, যে কেড়ে খায় অন্যের খাবার, আনন্দে ভরে পেটে পুষ্টির আশায়, যার জন্য হয় না কোনো দরবার, হয় না কোনো সালিশ বিচার। পথের ধারে জন্মে, পথের খাবার খেয়ে হামাগুড়ি দিতে দিতে গড়ে উঠল সে তুলতুলে গতরে। যৌবনের চিহ্ন না ফুটতেই পথেই শুরু যৌনতার। নেই কোনো তৃপ্তি, নেই ছোঁয়া ভালোবাসা। কদিনের সে শিশুটি তৈরি হলো ফুটফুটে পতিতা। অনাবৃত শরীরে রাস্তায় পাতিল বিছানা। পেটের ক্ষুধা মিটাইতে যৌনতায় জন্ম নিল একটি কন্যা। তৈরি হলো নতুন এক পতিতার সমাজ ব্যবস্থা। নগ্ন শরীরে এসেছে তুমি, হস্ত ছিল রিক্ত। কেন তুমি কাঁদছ এখন হারিয়ে ধনরত্ন? যা তোমার হারিয়েছে তাও ছিল না তোমার। যা কিছু তোমার আছে তাও যাবে না তোমার কাছে। দুনিয়ার অতিথি তুমি, এসেছো বেড়াতে কুটুম বাড়ি। খাওয়া দাওয়া ফুর্তি হলো, ফিরতে হবে তাড়াতাড়ি। যমদূতের রেলগাড়ি আসছে ধেয়ে তোমার গাড়ি। যেতে হবে তার সাথে, যদিও থাকবে তুমি বারাভাতে। এক সেকেন্ডও পাবে না সময়, যেতে হবে সঙ্গে তার। দেবে না কিছু নিতে সাথে, সব পড়ে থাকবে তোমার পাছে। শোনা যায় কোকিলের ডাক, ধেয়ে আসছে প্রভাত। আমায় যেতে হবে চলে, সন্তর্পণে তোমায় ছেড়ে। সন্ধ্যা হাতে অবধি যেন স্বল্প সময়, বিনা আত্মারে এক ঝঙ্কার, যেন চির বিচ্ছেদ তোমার। ছেড়ে যেতে মন নাহি চায়, উষ্ণতাটুকু হারাতে হবে জেনে। মন কাঁদে ক্ষণে ক্ষণে, মন যে বারণ না মানে। কাঁদিয়ে দু আখি বাহুবন্ধনে তোমায় রাখি। শেষে স্পর্শ দাও বলিয়ে নিয়ে যাব আমি দেহ ভরে। আবার আসিব ফিরে তোমার এই বক্ষ মাঝে, তোমার হৃদয় আঙ্গিনায় উষ্ণ আলিঙ্গনে। ভরিয়ে দিও মোরে, ফিরে দিও না রিক্ত হাতে। ভালোবাসায় সিক্ত করে আমার অবুঝ মনে। জানি না আবার কবে তুমি আমার হবে। মন প্রাণ হৃদয় হবে তৃপ্ত, ওই যে সীমাহীন অতৃপ্ত। টিনের চালে বৃষ্টি নাচে, নাচে পুকুর জলে। থই থই চারিদিক মাঠ ঘাট ভরে। দুই ধার নদীর জল পড়ে আছড়ে। দূরাকাশ মেঘে ঢাকা, সূর্য ডোবে সারাদিনে। দেখা মেলে সূর্যের গোধূলির রংধনুতে।
দেখিয়েছিলাম তোমায় তর্জনী উঁচিয়ে রংধনুর রং, তুমি বুঝতে না প্রথমত, করতে কত যে ঢং। অবুঝের হয়ে বুঝিয়েছি তোমায়, কত যে করেছি আদর। সেই আদরে পুলকিত তুমি করেছ মোরে কত সমাদর। আজ তুমি কোথায়, আমি যে কোথায়, কেউ জানি না কিছু। বারংবার মনে পড়ে বর্ষার দিনের শেষে, যখন দেখি রংধনু। মনে পড়ে যায় সব স্মৃতি, চোখের কোণে জমে জল, বুকের মাঝে চিনচিন করে, টিনের চালে যখন নাচে বৃষ্টি, পুকুরের পানি যখন করে টলমল। আমি কবিতা লিখতে পারি না, যখন দেখি হায়নার দল আমার বোনকে উলঙ্গ করে তামাশা করে। দেশ মাতাকে উলঙ্গ শীতে বিধে, রক্ত দেখে উচ্ছ্বসিত হয়ে খুন করে দেশ মাতাকে। যাদের দেখলে ভোরের কাক ডাক যায় ভুলে, রক্তের দাগ মুখমণ্ডলে, হাসলে রক্ত পরে মুখ বেয়ে। আমি কবিতা লিখতে পারি না, যখন তাদের বিচার চেয়েও ব্যর্থ হয় দেশমাতার সন্তানেরা। বুকে রক্ত ঢেলে দিচ্ছে পিচ ঢালা পথে, তবু তারা হাসে বুক ফুলিয়ে। আমি সেই দিন আবার কবিতা লিখতে পারবো, যেদিন শয়তানদের রক্ত ঝরবে দেশমাতার পায়ে। উচ্ছ্বাসিত মা হাসবে, আবার কাঁদবে। সন্তানেরা মাকে জড়িয়ে ধরবে, বলবে মা, আমরা পেরেছি মা, আমরাই পেরেছি তোমার মুখের হাসি ফোটাতে। হাসবে বাংলাদেশ, হাসবে সবাই, আর আমি আনন্দে লিখব কবিতা, যেখানে থাকবে বাংলা মাতার কথা, লিখব যা ইচ্ছা তা। যদি তুমি আমায় ভুলে থাকো, তাহলে কেন মনে পড়ে তোমায়? কেন আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি তোমায়? কেন তুমি আমায় স্পর্শ করো, যেমনটা ঠিক আগে করেছিলে? কেন স্মৃতিগুলি মুছে যায় না? মন থেকে হৃদয় কেন কাঁদে? যদি তুমি আমায় মনে নাই করো, তাহলে কেন হঠাৎ থমকে দাঁড়ায়? কেন মনে হয় তুমি আমাকে ডাকছো? কেন তোমার স্পর্শ পাই? আমি তো তোমায় ভুলতে চাই, কিন্তু পারি না। হয়তো সেটা তোমার অজান্তে, নিশ্চয়ই তুমি গোপনে ডাকো আমায়। হয়তো সেটাই আমাকে কাঁদায়, হয়তো সেটাই স্পর্শ করে আমার মন। ভালো থেকো দেখি, অনেক ভালো থেকো। Instead, I am a gypsy man. I have no shelter. I am really alone also. I am walking through a thin path. There is no anyone companion with me. I am walking without aim. I do not know where I should to go. What is my perfect place? Sometimes I think I am innocent, but sometimes I think I am ashamed. I know I can't anything for my life because all are depend on fate. If I take place to meditation, I see my heart. I see my sweet lover. She is laughing. I don't know what the reason of love. Maybe she is heaven, but I have no any heart. That's the way things are. I have daily faith to God. I don't worry for my life. God's will. One day I will go to the peace. Only God knows. Thanks to God. পূব আকাশে সূর্যের লেলিহান শিখা উঠে, নগ্নতনু রোদের আঁচড়ে চিৎকার দিয়ে কেঁদে উঠল নিষ্পাপ শিশুটি। রক্তের ছোটা তখনও মোছেনি। ঠোঁট
ঠোঁট দুটি কেঁপে ওঠে দুগ্ধপানে অস্থির হয়ে। কে ধরবে তার মুখে দুধের বাটন চেপে? অবিবাহিতা নারীর শরীর নিংড়িয়ে যে শিশুটি পান করেছিল রক্ত আর পানি, কোথায় সে নারী নামের মা? সে কি মাতৃত্বের স্বাদ পায়নি যখন পান করেছিল অমৃত সুধা? মিটিয়েছে পিপাসার্ত যৌন ক্ষুধা? যৌবনের পিপাসা মিটাতে জন্মালো এক অভাগ। কে দেবে তাকে স্থানে কঠিন পৃথিবীতে? যৌবনের পিপাসা মেটাতে জন্মালো এক অভাগ। কে দেবে তাকে স্থানে কঠিন পৃথিবীতে? যৌবনের সুধায় পাগল হয়ে করেছে গ্রহণ যৌনতার সুখ, করে নিয়েছে অতৃপ্ত বুক। জন্ম নিল এক অভিশাপ, ধুয়ে মুছে দিল তার সব পাপ এই পৃথিবীর বুকে। অমৃত জল বেশে পাবে না জন্ম পরিচয়, দিবে মানুষ তাকে ধিক্কার। একেই কি জারজ বলে? আমি জানি না, জানতেও চাই না। আমি এক ব্যর্থ পাখি, ডানা থাকলেও পারি না উড়তে, পা থাকলেও পারি না ঘুরতে। হৃদয়ের ব্যথায় উঠি কুকড়ে, কেউ দেখে না, কেউ বোঝে না। পাকা ঝাপটিয়ে ডুকরে কাঁদে, পায় না তবু কেউ শুনতে। সবাই মজা পায় ছটপটানিতে, মনে করে আমি থেকে আনন্দে উল্লাসে। আমি লোভী বলেই এমনটা হয়েছে, দোষ নেই, দোষ দিচ্ছি না কাউকে। ভালোবাসার কাঙ্গাল বলেই আজ আমার এমন দশা। চারিপাশে ছুটে নিরাশা আর হতাশা। শান্তির পিছনে ছুটেছি, ভালোবাসার পিছনেও ছুটেছি। সোনালি খাঁচায় ময়না পাখির লোভে আমি ঢুকেছি খাঁচায়। আজ খাঁচায় বন্দি হয়ে ছটফট করি। আকাশ পানে চাই, শূন্য আকাশ ভৎসনা করে। দিগন্ত ছোট হয়ে আসে, ক্লান্ত মন গুমড়ে কাঁদে। হতাশা নিরাশা তামাশা করে। সকল নিরাশা এক হয়ে আজ আমি স্থির। পাকা ঝাপটাই না, জোরও পাই না, চোখের পানিও ঝরে না। একদিন হঠাৎ করে প্রাণ বয়ে চলে যাবে। শিকারী আফসোস করবে, ফেলবে ভাগাড়ে। শেয়াল কুকুর কামড়ে ছিঁড়বে আমার বাহু, রক্ত শূন্য হৃৎপিণ্ড টেনে বের করবে। কোনো শব্দ করব না আমি, শান্তি পাবে এই ভেবে কেউ না হোক। শেয়াল কুকুর তো খেতে শান্তি পাচ্ছে, আমাকে ছিঁড়ে খেয়ে ইহেও বা কম কিসে। ভালোবাসার শেষ কথাটি ব্যর্থতা। তুমি প্রমাণিত হবে তুমি ব্যর্থ যখন শেষ হবে কামনা বাসনা। মানুষ চিরাচরিতভাবে পরিবর্তনশীল। জীবনের সবকিছু যদিও হয় উত্তমে, একসময় পরিণত হয় তা একঘেয়েমিতে। ধনীরা কষ্ট করে দুঃখ অনুভবে, দুঃখ বিলাস। অতি সুখ সহ্য হয় না সময়ের পরিক্রমাতে। স্বামীর ভিটায় স্ত্রীর শেষ স্মৃতি, সেই দামটাও নেই একরতি। প্রেমের পরে বিয়ে, স্থায়ী হলো স্বামী, সেটাও আজ গঠন করলো একঘেয়েমি। ঘরে রেখে স্বস্ছ স্বামী পরিচিতের সাথে করে পরকীয়া। স্বামীর চরিত্রের দোষ দিয়ে তাই সেই করে, ভাবে না সে একই কাজে দায়ী। হায় রে মানুষ, জীবনে স্থিরতা আসে না, ভেঙে গেছে হৃদয়ের স্পর্শতা। এটাই কি হওয়ার কথা? এটাই কি জীবন? এক জায়গা হতে আরেক জায়গায় স্থানান্তর, আর কতদিন? থেমে যাওয়া মানুষ, থামো, অস্থিরতা শ্রদ্ধ করো। হয়তো শান্তি পাবে, সাথে একটু সুখ। শান্তি মরীচিকা হলেও তাই খোঁজো, ক্ষান্ত দাও তোমার চলার পথে। মুক্তি পাবে তুমি সকল খাতে।
ক্ষান্ত দাও, ক্ষান্ত দাও মানুষ, ক্ষান্ত। আমি বুঝিনি, আমি বুঝিনি তুমি এমনভাবে চলে যাবে। কারণ তুমি তো আমাকে ভালোবাসতে। আমার জন্য তোমার চোখের পানি ঝরতে দেখেছি অনেকবার। গভীর রাতে ঘুম থেকে জেগে দেখেছি তুমি আমার পায়ের পাতায় চুম্বনরত। বালিশ হতে মাথা সরে গেলে দেখেছি আলতোভাবে মাথায় বালিশ দিতে। ঠান্ডা লাগবে বলে শোয়ার সময় আমার বুকের উপর তোমার আঁচল বিছিয়ে দিতে। অনেকবার দেখেছি তুমি না ঘুমিয়ে আমার মাথায় হাত বোলাতে। আমি কোনোদিন ভাবিনি তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে। সন্ধ্যা হলেই তুমি উৎকণ্ঠা নিয়ে প্রশ্ন করতে, এখন যে বাসায় আসলে না শোনা। কোনো কারণে মোবাইল রিসিভ করতে না পারলে বাসায় এসে দেখতাম তুমি কাঁদছো। তাই কোনোদিন ভাবিনি তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে। বলেছিলে যদি তোমার মরণ হয় তাহলে আমার সাথেই যেন তোমার মরণ হয়। আমি জিজ্ঞাসা করেছিলাম কেন পাখি। চোখের পাতা ভিজে বলেছিলে আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচব না। আজ তুমি কোথায়, কোথায় পাখি, আর আমি বা কোথায়। সত্যি যে এটাই, এরপর তুমি আমাকে ছেড়ে গেছো। পাখি জানো, আমার এখনো বিশ্বাস হয় না কিভাবে কাটছে তোমার দিনগুলি। সত্যি কি আমাকে ভেবে তুমি কাঁদছো না? সত্যি কি ভুলে গেছো? আর বিশ্বাস তুমি আমাকে বলতে পারবে না। তুমি যেখানেই থাকো ভালো থেকো। তুমি বলেছিলে ভুলবে না আমাকে, বলেছিলে আমি ভুলে যাব তোমাকে। কই, আমি তোমাকে ভুলতে পারছি না পাখি। কিন্তু সত্যি ভুলে গেলে, হয়তো ভালো আছো বলে। পাখি, সত্যি ভালো থেকো, সত্যি। যদি কোনোদিন কোনো পড়ন্ত বিকেলে আমার কথা মনে পড়ে, এসো, বুকের মাঝে আগলে রাখবো, যেমনটা আগে রাখতাম। ভালো থেকো পাখি, অনেক ভালো থেকো, অনেক ভালো। জীবন, জীবন সত্যি একটা অদ্ভুত কুণ্ডলী। নেই দিগন্ত, নেই সীমানা, নেই কোনো পরিধি। কেউ হারিয়ে জিততে চায়, কেউ বা জিতে হারায়। কেউ জয়ের জন্য যুদ্ধ করে, কেউ বা মনের জেলখানায়। কেউ মরণকে বরণ করে চায় বাঁচতে, কেউ বেঁচে থেকে বরণ করে মরণকে। কেউ ভালোবাসার মাঝে শান্তি খোঁজে, কেউ নিরাশায় থাকে শান্তিতে। কেউ ভালোবাসা পায়ে ঠেলে হতাশ আঁকা করে সঙ্গী। কেউ মরিচিকাকে সম্বল করে শূন্য আকাশের সাথে করে রঙিন। কেউ ঘরের কোণে শান্তি খোঁজে, দূরে দেখে নিরাশা। কেউ ঘরের শান্তিকে পায়ে ঠেলে অস্তিত্বের সাথে করে তামাশা। কেউ জীবনকে উপভোগ করে নিজস্বতায়, কেউ জীবনকে উৎসর্গ করে পরের উপর তাকায়। শেষ অবধি অবশিষ্টাংশ ধ্বংস হয় ধূলিতে। শূন্য থেকে তৈরি জীবন শূন্যে যায় মিলে। ১৯৭১ সাল হয়েছে বাংলা স্বাধীন। মানুষগুলি এখনো ঠিক আগের মতোই পরাধীন। স্বাধীনতা মানে বাক স্বাধীনতা এখনো পায়নি তা বাঙালিরা। স্বাধীনতা মানে অর্থনৈতিক মুক্তি, বাঙালিরা এখনো স্বাধীন, কেউ দিতে পারবে না যুক্তি। স্বাধীনতা মানে দরিদ্র থেকে মুক্তি, দেশ এখনো দরিদ্রে ভর্তি। চিকিৎসা বাসস্থানে নেই কোনো অবদান, শুধুই হতাশা, মানবের নেই কোনো কল্যাণ। মিলবে কোথায় দারিদ্র্য থেকে মুক্তি? হবে সেখানে চিকিৎসা বাসস্থান, হবে পরাধীনতা থেকে মুক্তি। বলতে পারবে তুমি আমি স্বাধীন বাংলার স্বাধীন মানুষ? আমি আহরণ করি অক্সিজেন স্বাধীনতা প্রতি সেকেন্ডে। আমি পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত। আমি এখন নতুন যুগের সৃষ্টির পর্ব। বলতে পারবে কি বাংলাদেশ আমার সমান গর্ব? আমরা গার্মেন্টস কর্মী, শক্ত হাতে গার্মেন্টস তৈরি করি।
রপ্তানিকারী গার্মেন্টস বিদেশে। অর্জন করি টাকা কোটিতে কোটিতে। অর্জন করেছি স্বাধীনতা। দারিদ্র্যের কশাঘাত থেকে পেয়েছি মুক্তি। বর্জ্য কণ্ঠে বলি আমি স্বাধীন। মুক্তভাবে গ্রহণ করি অক্সিজেন। নিজের পায়ে দাঁড়ানো একজন স্বনির্ভর বাঙালি।